আসসালামু আলাইকুম বন্ধুরা, আইটেল 2171 পরপরই বা শোষ যেই শব্দটাই বলুক এইরকম শব্দ হয়, অপর পাশে কথা যায় শোনে। এই সমস্যাটার জন্যে একটা কাস্টমার দিয়ে গেছে এই ফোনটা ঠিক করতে। তো এই সমস্যাটার দুইটা সলিউশন আমার জানার মতে, আমি যেভাবে কাজ করি আর কি। তো এই রেজিস্টারের মাধ্যমে আপনারা নেগেটিভ পজিটিভ এইভাবে নিয়ে আপনার কাজ চালাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু একে সেকেন্ড চান্স থাকে আবার পরপরই শব্দটা আসার। ওইভাবে কাজ করা মনের তৃপ্তি হয় না, ঠিক আছে? একটা কাজ পরিপক্ক না হইলে ভালো লাগে না, নিজেরই ভালো না লাগলে কাস্টমারের কীভাবে? ওয়্যার যেগুলো আছে এগুলো দিয়ে কাজ চালাইতে পারবেন, কিন্তু এইটাতে আপনার তারপরেও আর কি শব্দটা আসার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় এই শব্দটা আবারও আসে। রেজিস্টারের মাথার থেকে নেগেটিভ পজিটিভ নিয়ে যদি আপনি মাউথ স্পিকারের ওখানে লাইন টেনে দেন তাও হবে। এই বাদে আপনি যদি মাউথ স্পিকার থেকে চিকন তার দিয়ে একবারে রেজিস্টারের মাথায় দেন তাও হবে। যেভাবেই দেন কোনো সমস্যা নাই। আর দ্বিতীয় পদ্ধতি, এটা আমার কাছে বেস্ট মনে হয়। এটাতে ইনশাল্লাহ কোনো সেকেন্ড চান্স নেই পরপরই শব্দটা আবার ফিরে আসার। এইভাবে যে কয়টা কাজ করে দিছি, নেক্সট টাইম আর কোনোটা দ্বিতীয়বার করতে হয়নি। আসলে এই শব্দটা আসে যে কারণে, সেইটা হচ্ছে কারণ আপনি ফিল্টারিংয়ের মাধ্যমে আপনার রেজিস্টার যেগুলো থাকে এগুলোর থেকে ভোল্টেজগুলো যে আসে, ক্যাপাসিটারগুলো কোনোটা এইরকম একটা ক্যাপাসিটার যে কোনো বোর্ড থেকে আপনারা নিতে পারবেন। ওখান থেকে নিয়ে মাউথ স্পিকারের লাইন সামনে পাটে এই পাশেও আছে, এই পাশেও আছে, যে কোনো লাইনে আপনি তাতাল দিয়ে হোক কিংবা হটগান দিয়ে হোক আপনি দুইটা লাইনে দুই মাথা ক্যাপাসিটার লাগাই দেবেন। এতে আপনি কি ফিল্টারিং করতে পারবে। ফিল্টারিং যদি করতে পারে আর কোনো সমস্যা নাই। এরপর আপনি মাউথ স্পিকার লাগাই দিবেন, আল্লাহর রহমতে 100 কাজ হয়ে যাবে, সমস্যা নাই। একটু পরিষ্কার করে নিয়ে আপনাদের দেখাইতেছি কিভাবে লাগাবেন। আর কাজ করার পর অবশ্যই চেষ্টা করবেন আপনারা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, ঠিক আছে? বুঝতে পারতেছেন আশা করা যায়। মাউথ স্পিকারের নেগেটিভ পজিটিভ দুই লাইনে ক্যাপাসিটারের দুই মাথা, বাস। এই পাশে লাইনও ঠিক আছে, চেক করে নিলাম। এখন নেগেটিভ পজিটিভ, ঠিক আছে, 100% ওয়ার্কিং, গ্যারান্টি সহকারে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে ইনশাল্লাহ লাইক সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। ইনশাল্লাহ যেটুকু জানি চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।